আমাদের কাছে আপনার হচ্ছে 110 লিটার থেকে 510 লিটার পর্যন্ত সবগুলো মডেলে अवेलेबल আছে। এটা আপনি চাইলে এই ফ্রিজটাকে নরমাল করে রাখতে পারবেন। সারা মাস যদি আপনি এই ফ্রিজটা চালান সর্বোচ্চ তো আপনার 100 টাকা বিদ্যুৎ বিল আসবে। এত কম। ডেলিভারিতে আমরা ঢাকা শহর ফ্রি করে দেব। ডেলিভারি একদম ফ্রি করে ঢাকার মধ্যে ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো ডিপ ফ্রিজের কালেকশন। দেখেন এখানে হায়ার এবং শার্পের খুব দারুণ কিছু ডিপ ফ্রিজ রাখা আছে। সামনে যেহেতু কুরবানির ঈদ চলে আসছে, একটা ধামাকা প্রাইজে কিন্তু আপনারা ডিপ ফ্রিজ কিনতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা যেখানে আছি, খুবই জনপ্রিয় একটা প্রতিষ্ঠান, ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, নাফিসা ইলেকট্রনিক্স। তো নাফিসা ইলেকট্রনিক্স থেকে আমাদের সঙ্গে সবুজ ভাই আছেন। সবুজ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, এই যে ফ্রিজ, সামনে কোরবানির ঈদ চলে আসছে, ফ্রিজ ছাড়া আসলে চলবে না। হ্যাঁ, সবাই দেখা যায় গরু মাংস রাখবে, মানে খাসির মাংস রাখবে। তো এখন আজকে কি ধামাকা কি থাকবে? আসলে আমরা বরাবরের মতোই নাফিসা ইলেকট্রনিক্স গ্রাহকের কথা চিন্তা করে আমরা এই কোরবানি ঈদ উপলক্ষে বিশাল ডিপ ফ্রিজের কালেকশন নিয়ে আসছি। আচ্ছা, এবং কি প্রত্যেকটা ডিপ ফ্রিজে থাকবে বিশাল ডিসকাউন্ট। বিশাল ডিসকাউন্ট থাকবে? জি। ওকে, তাহলে আমরা এক সাইড থেকে শুরু করব। প্রথমে আমরা অ্যাড্রেসটা বলে দিই, নাফিসা ইলেকট্রনিক্স কোথায়? আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড। মানে হচ্ছে যে ল্যাবিড হসপিটালটা আছে তার পাশের যে বিল্ডিংটা, কনকর্ড আর্কিডিয়া শপিং মলের গ্রাউন্ড ফ্লোরে 101 নম্বর শপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সহজ লোকেশন। ল্যাবিড হাসপাতাল সবাই চিনে। জি, ল্যাবিড হাসপাতালের পাশে চলে আসবেন, একদম মেইন রোডের সাথেই। মানে মেইন রোডে আসলে আমাদের এই যে এখানে যে আমাদের ঢাকা শহরে অত্যাধুনিক যন্ত্রণা, এটা হলো যে দেখেন জ্যাম, অলরেডি জ্যাম হয়ে বসে আছে। আমরা ঠিক মেইন রাস্তার পাশে কনকর্ড আর্কেডিয়া শপিং মলের নিচতলায় আছে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। একদম আমাদের কাছে জনপ্রিয় ব্র্যান্ডের হচ্ছে আপনার 3টা ব্র্যান্ড নিয়ে আমরা ঈদে কাজ করব। আমরা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড শার্প, হচ্ছে প্যানাসনিক এবং কি হচ্ছে হায়ার ব্র্যান্ডের ডিপ ফ্রিজ নিয়ে আমরা কাজ করব। ওকে ওকে। তো আমাদের কাছে আপনার হচ্ছে 110 লিটার থেকে 510 লিটার পর্যন্ত আমাদের কাছে শার্প এবং কি 110 থেকে 510, হ্যাঁ, প্যানাসনিকের সবগুলো মডেলে अवेलेबल আছে। ওকে, তাহলে আমরা প্রথমে শার্পের একটা ছোটখাটো সাইজের মধ্যে দেখব। এটা একবারে মানে ছোট ফ্যামিলির জন্য, শুধু হাজবেন্ড ওয়াইফ থাকবে। আচ্ছা আচ্ছা, এই ধরনের ফ্যামিলির জন্য এই ফ্রিজটা খুব চমৎকার একটা ফ্রিজ। আসলে খুব সুন্দর ফ্রিজ, এবং এটা তো হাইড্রোলিক সিস্টেম। হ্যাঁ, এটা হাইড্রোলিক সিস্টেম। এটা হচ্ছে আপনি এখান থেকে ই করে এভাবে রেখে দিলে এটা হচ্ছে লক হয়ে যাচ্ছে। আচ্ছা, আবার আপনি এখানে ছেড়ে দিবেন, আস্তে আস্তে চলে আসবে। আচ্ছা জি, ওকে, তো দারুন। এখানে হচ্ছে লাইট জ্বলবে, এলইডি লাইট। হ্যাঁ, আচ্ছা। এই ফ্রিজটাতে আপনার চমৎকার কিছু ফিচারস আছে, আপনি দেখেন। এই যে জিনিসগুলো একটু দেখিয়ে দেন। আচ্ছা, ডুয়াল কুলিং সিস্টেম আছে। মানে হচ্ছে এটা আপনি চাইলে এই ফ্রিজটাকে নরমাল করে রাখতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনি ডিপ ফ্রিজ দরকার নেই। আপনার চাইলে এই মুহূর্তে আপনার হচ্ছে এটাকে এখন আপনি নরমাল ফ্রিজ হিসেবে আপনি ইউজ করতে পারবেন। বাহ, সুন্দর সিস্টেম। তারপর ইজি ক্লিন সিস্টেম আছে। ইজি ক্লিন সিস্টেম, এটার এই পাশে আপনি দেখেন, এই যে এটা ড্রেনেজ সিস্টেম আছে। এটা খুলে দিলে পরে হচ্ছে ভিতরে যদি পানি থাকে চলে আসবে, একদম ইজিলি ক্লিন হয়ে যাবে। ফাস্ট ফ্রিজিং, এটা আপ টু 13 ডিগ্রি হচ্ছে আপনার টেম্পারেচার হচ্ছে -13 ডিগ্রি পর্যন্ত আপনার টেম্পারেচারটা নামবে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওয়াইড ভোল্টেজ মানে একদম কম ভোল্টেজেও আপনার এই চলবে, এই ডিপ ফ্রিজটি চলবে। এবং দূর থেকে এটা আগে ছিল না, এখন আসছে নতুন করে। এটা আপনার হচ্ছে আগে কোনো রকম কাটবে না, ঢুকবে না। হ্যাঁ, ইঁদুরের ভিতরে ঢুকে হচ্ছে এটার ভিতরে যে ফোমগুলো আসলে কেটে ফেলতো। এখন নিচে হচ্ছে এটার ওই প্রোটেকশন হিসেবে আপনার হচ্ছে স্টেনলেস স্টিলের একটা পাত ব্যবহার করা হয়েছে, যাতে ইঁদুর না ঢুকতে পারে। আচ্ছা, এলইডি লাইটিং আমরা তো দেখাই দিলাম। তো বিদ্যুৎ সাশ্রয়ী তো হবে না? হ্যাঁ, এটা তো বিদ্যুৎ সাশ্রয়ী। আর 32 গ্যাস ব্যবহার করা হয়েছে, যার কারণে এটার মানে খুবই বিদ্যুৎটা মানে একদম অল্প লাগবে। সারা মাস যদি আপনি এই ফ্রিজটা চালান সর্বোচ্চ তো আপনার 100 টাকা বিদ্যুৎ বিল আসবে। এত কম? দেখেন নিচে হচ্ছে মেনুটা দেওয়া আছে, এখানে আপনি কম বেশি করবেন, ম্যাক্সিমাম এবং মিনিমাম করা যাবে, তাই না? এখানে আপনি এটাকে যে এই সুইচের মাধ্যমে এটাকে নরমাল হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে ডিপ ফ্রিজ হিসেবেও ব্যবহার করা যাবে এখানে। ওকে, তো চমৎকার। এটার প্রাইস কত আছে ভাই? এটার প্রাইস হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইসটা আমরা রাখছি হচ্ছে 29,900 টাকা। ডিসকাউন্ট দেওয়ার পরে এটার প্রাইস মাত্র 29,900 টাকা। ওকে, চমৎকার। আমরা এর পরে আরেকটা দেখে ফেলবো, এইটা দেখাই। হ্যাঁ, এটা দেখেন খুব চমৎকার একটা ফ্রিজ। এটা একটু হোয়াইট না? আমরা যেটা দেখলাম এটা হচ্ছে সিলভার টাইপ, আর এটা হচ্ছে হোয়াইট কালার। এটা হচ্ছে হোয়াইট 160 লিটারের একটা ফ্রিজ। আচ্ছা, ফিচারস গুলোও চমৎকার, সেম ফিচারস থাকছে। এটা কালারটা হচ্ছে হোয়াইট। আচ্ছা, খালি প্রাইসটা আমাদেরকে বলে দাও। এর ভিতরে আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে যে আপনার এই যে এই ফয়েল যে পেপারটা ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনার খাবারের গুণগত মানটা অনেক ঠিক থাকবে। ওকে, তো এটার প্রাইস কত আছে? এটার প্রাইসটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমাদের হচ্ছে আমরা 160 লিটারের ফ্রিজটি ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখছি মাত্র 32,900 টাকা। মাত্র 32,900 টাকা।
900 টাকা। ওকে, এবং কি এটা যদি আমাদেরকে ফোন করে করে আমরা আরো ডিসকাউন্ট করে দিব যদি আমাদের সাথে আমাদের শোরুমে আসে। হ্যাঁ, আমরা আরো যতটুকু সম্ভব এটাকে মানে সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়ে দেব। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা একটু বড়, 220 লিটার, এটা একটু ফ্যামিলি সাইজ। আচ্ছা, এটা ফ্যামিলি সাইজ, যাদের ফ্যামিলিতে ধরেন 5-7 জন থাকে। হ্যাঁ, এটা একসাথে ধরেন আপনারা দেখেন এটার ভিতরে অনেক জায়গা না, অনেক জায়গা। জি, ইয়েস, চমৎকার। ফিচারস গুলো সেম থাকছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমাদের এই মুহূর্তে আমরা প্রাইস রাখছি। ওকে, এটার প্রাইস কত আছে? মাত্র 38900 টাকা। মাত্র 38900 টাকা। ভাই, মার্কেটে চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো, এটা নাকি অন্য কোথাও প্রাইস পাবে না? 42900 টাকা এমআরপি, আমরা এই মুহূর্তে 4000 টাকা ডিসকাউন্ট রেখেছি। ও, তারপরেও আরো কোরবানির ঈদে যেহেতু এখনো আরো প্রায় 20-25 দিন বাকি আছে, আচ্ছা, আমরা হয়তো আরো বেশ কিছু হয়তো ডিসকাউন্ট নিয়ে আসবো, কিছু অফার নিয়ে আসবো, কিছু অফার থাকবে। হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জের সিস্টেম কি? ডেলিভারিতে আমরা ঢাকা শহর ফ্রি করে দেব। ডেলিভারি একদম ফ্রি করে, ঢাকার মধ্যে ফ্রি? ঢাকার মধ্যে একদম ফ্রি করে। আচ্ছা, আর ঢাকার বাইরে? ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আলোচনা সাপেক্ষে সেটা ফ্রি করে দিতে, মানে যদি আমাদের কাছাকাছি ডিসটেন্স হয় সেটাও ফ্রি করে, সেটা ফ্রি করে দেবেন, মানে আলোচনা সাপেক্ষে। অবশ্যই আপনার কথা বলবেন, যোগাযোগ করবেন, কে কোথায় নিতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হবে। এটা হচ্ছে হায়ারের দেখেন, এটা আবার গ্লাস ডোর দেওয়া আছে, খুব গ্লাস ডোর দেওয়া আছে। এই ফ্রিজগুলা রোহান ভাই, এগুলো হচ্ছে আপনার ইউরোপ স্ট্যান্ডার্ডে তৈরি করা। ইয়েস, ইউরোপ স্ট্যান্ডার্ড। এটার যে মান আপনি দেখেন, আপনি তো অনেকে বুঝতে পারছেন আপনার ভিডিওর মাধ্যমে, এইটা কোয়ালিটি এবং গুণগত মান আপনার সর্বোচ্চ। মানে এটা হচ্ছে এই ফ্রিজগুলো আসলে আপনার কালার থেকে শুরু করে ওর যে আপনার ঠান্ডার ক্যাপাসিটি, এটা হচ্ছে আপনার 30 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার, -30 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত নামবে। -30, যেটা অন্য কোনো ফ্রিজে বাংলাদেশে নাই, হয় না। জি, -30 ডিগ্রি পর্যন্ত। এটাকেও আপনি চাইলে নরমাল ফ্রিজ হিসেবে হায়ার তো দেখা যায় খুবই কোয়ালিটিফুল। না, বাংলাদেশে তো এই মুহূর্তে হায়ার আপনার হচ্ছে পুরো একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। সেটাই। এবং দেখেন, এটা হচ্ছে এলইডি লাইট রয়েছে এখানে, এবং ফ্রিজটা কি আপনার এটার যে এই প্লাস্টিকগুলা, এগুলো হচ্ছে আপনার ফুড গ্রেড প্লাস্টিক। ইয়েস, অনেক জায়গা ভেতরে। ভাই, কত লিটার এটা? এটা হচ্ছে 220 লিটারের একটি ফ্রিজ। 220 লিটার। হ্যাঁ, এইটারও প্রাইসটা আমি আপনাকে বলে দেই। এটার এই হায়ারের 220 লিটারের প্রাইসটা আমরা রাখছি এই মুহূর্তে মাত্র 33900 টাকা। মাত্র 33900 টাকা। ওকে, এরপরে আমরা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার আরো বড় একটা সাইজ, না, যেটা হচ্ছে আপনি দেখেন, মানে আপনি চাইলে একটা বড় 5 মনের গরু এর মধ্যে রাখতে পারবেন। হ্যাঁ, রাখতে পারবেন আসলে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। আপনার হচ্ছে এটা তো -30 ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত। এইটার আবার হচ্ছে হায়ারের আপনার দুইটা কালার আসছে। ওকে, ব্ল্যাক একটা কালার এসেছে, যেটা এখনো আমাদের স্টকে আসে নাই, হয়তো 2-1 দিনের মধ্যে এটা ঢুকবে আর কি। ওকে, ব্ল্যাক কালারের ডিপ ফ্রিজটা ওইটাও আমাদের কাছে থাকবে, অ্যাভেলেবেল থাকবে একদম 4 রাত পর্যন্ত, কোরবানি ঈদের মানে শেষ পর্যন্ত। তো এটার প্রাইস কত আছে? এইটার প্রাইসটা হচ্ছে আপনার 50900 টাকা। আচ্ছা, 50900। আমরা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র 42900 টাকা। ওকে, এরপরে এটা হচ্ছে হায়ারের সবচেয়ে ছোট একটা ফ্রিজ, যেটা 146 লিটার। আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র 28900 টাকা। মাত্র 28900 টাকা। আচ্ছা, খুব ছোট একটা ফ্রিজ, এবং প্রত্যেকটাতে কিন্তু তালা সিস্টেম আছে, সবগুলো তালা সিস্টেম আছে, এবং কি গ্লাস করতে পারবে। আচ্ছা, এবং কি আপনি দেখেন এটার সাথে আপনার হচ্ছে আলাদা একটা ঝুড়ি ব্যবহার করা হয়েছে। ঝুড়ি, হ্যাঁ, আপনি চাইলে আলাদা কোনো খাবার এটার মধ্যে রাখা যাবে, রেখে আলাদা ভাবে রাখতে পারবেন। ওকে, তো চমৎকার। আমরা ফ্রিজগুলো দেখে ফেললাম, ডিপ ফ্রিজগুলো। সামনে কিন্তু কুরবানি উপলক্ষে আরো কিছু নতুন আমাদের প্যানাসোনিক ফ্রিজ আসবে। হ্যাঁ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও তাদের এখানে কিন্তু এসির একটা বিশাল কালেকশন। আমাদের এখানে আপনার ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন অনেক কালেকশন আছে। হ্যাঁ, ওয়াশিং মেশিন আছে, শার্পের, স্যামসাং এর, তারপর হচ্ছে হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনগুলো আমরা দিই। যারা নিতে চান, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইএমআই ফ্যাসিলিটিস তো আছে না? হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিস আছে, ইএমআই করেও নিতে পারবেন, এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আর হোম ডেলিভারি হয়ে যাবে ঢাকার মধ্যে। জি, ওকে, তাহলে আমরা শেষ করে দিই। সবুজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।